আপনার গানের একটা বৈশিষ্ট্য যেটি আমাকে খুব আকর্ষণ করে একজন শ্রোতা হিসেবে এবং আমার ধারণা অনেককেই করে, সেটি হচ্ছে যে আপনি নিজে যখন গান লেখেন, সুর দেন এবং সেটি গান, আপনার নিজের লেখার ভেতরে আপনার ব্যক্তিগত উপলব্ধিটি খুব উঠে আসে। এটি বাজারের একটি চলতি প্রেমের গানের বুলি সেরকম মনে হয় না। মনে হয় না যে একজন ভাড়াটে সুরকার, ভাড়াটে গীতিকার এবং একজন ভাড়াটে কণ্ঠশিল্পীর গাওয়া গান। মনে হয় যেন আপনার অভিজ্ঞতা থেকে উঠে আসা সেই রকম একটি গান আমার কাছে মনে হয়। গানটির নাম হচ্ছে আমার প্রতিচ্ছবি। এক্স্যাক্টলি। আম, এই যে আপনার গানের মধ্যে কি আপনিও কি তাই মনে করেন যে আপনার গানের মধ্যে ব্যক্তিগত ব্যাপার আসে? অবশ্যই আমি অবশ্যই এগ্রি করবো আপনার সাথে। আমি আমার গানগুলো আমি বলবো অনেক অনেক বেশি পার্সোনাল। আমি মোস্ট অফ দ্য সংস আমি এখন পর্যন্ত মোস্ট প্রবাবলি 200 গানের মতন আমার আছে মার্কেটে। এর মধ্যে আমি বলবো 98% গান অনেস্ট গান, মানে সত্যি কথা, মানে আমার নিজের পার্সোনাল কথা, আমি নিজে যা ফিল করছি তাই। কিছু কিছু জিনিস হয়তো আমি চিন্তা করেছি আমি এই সাবজেক্টের উপর একটা গান লিখবো, সেটার সাথে হয়তো আমার কোনো কানেকশন নেই, আমি লিখেছি, বাট মোস্ট অফ দ্য সংস, অলমোস্ট এভরি সংস আই রোট, এটা আমি আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স, পার্সোনাল ফিলিংস, এগুলো নিয়েই লেখা। এবং আমার প্রতিচ্ছবির ব্যাপারটা অবশ্যই, আমার প্রতিচ্ছবি গানটা যখন আমি লিখি তখন আমি একটু ডাউন ছিলাম মেন্টালি, আমি একটু আপসেট ছিলাম, আমি একটু ফ্রাস্ট্রেটেড ছিলাম অনেক কিছু নিয়ে। সো ওরকম সময় এই গানটা আমি লিখেছিলাম। এবং গানটার মজার ব্যাপার হচ্ছে এই গানটা রিলিজ হওয়ার পরে এটা বাংলাদেশে খুব রোমান্টিক গান হিসেবে প্রচণ্ড রকম নাড়া দিয়েছিল, চারিদিকে খুব হিট করেছিল গানটা। মজার ব্যাপার হচ্ছে গানটা আমি লিখেছিলাম আমার ছেলেকে নিয়ে, আমার ছেলের প্রতি আমার ভালোবাসা, এটা নিয়ে আমার গানটা লেখা হয়েছিল। সো তখন আমি গানটা লিখেছিলাম, এবং যেই কারণে মোস্ট প্রবলি আপনার কাছেও মনে হয়েছে যে গানটা আমার অনেক বেশি ভিতরের, অনেক বেশি আপন, বিকজ আসলে গানটা আমার ছেলের জন্য লেখা এবং অনেক বেশি ভিতরের কথা আর কি। সুমন, এ নাগাদ আপনার সম্ভবত সর্বাধিক জনপ্রিয় এই গান আমার প্রতিচ্ছবি, এই গানটির অংশবিশেষ শুনতে চাই। ডেফিনেটলি, অবশ্যই। মুখটা তুলে আকাশটাতে দেখো আরেকবার, তোমার সাথে আছি আমি যে চিরকাল। জোছনার আলো যখন তোমার গায়ে পড়ে, আমি তখন থাকি তোমারই পাশে পাশে। মনটা খারাপ করে যখন তুমি একা থাকো, ভেবো আমি শোনাই তোমায় মজার কোনো গল্প। চোখের পানি মুছে ফেলে ভেবো একটুক্ষণ, তোমার মাথায় হাতটা বুলাই যখন তখন। রাতের আকাশ ভরা তারা হয়তো বা চলে যাবে, থাকবো হয়ে আমি শুকতারা। শীতের সকাল গাছের পাতা হয়তো বা ঝরে যাবে, থাকবো হয়ে আমি নীল আকাশ, নীল আকাশ। চমৎকার।